Good afternoon, ladies and gentlemen. Thank you for joining the session. I'm your host, Sushamna Sultana, welcoming you all on the first day of our career development webinar series, Career Vision, arranged by Communic. Today, we are going to have two sessions. The first one is on masters or MBA opportunities abroad, followed by our second session, Career Building in Development Sector and Management Consultation. Before we start the session, I would like to request you all to follow some rules for conducting an effective session. Please keep your mic on mute. If you have any questions, you can use the raise hand option and ask your question when you are called. Or you can simply drop it on the chat box. Your questions will be answered at the end of the session. So our very first session will be conducted by Mr. Najmus Saqib on the topic Masters or MBA Opportunities Abroad. Mr. Najmus Saqib is a consultant at Sim Consulting Limited. He worked in Myanmar for one of the biggest ADB projects in education as a project manager, after which he co-founded Sim Consulting. In a rare case scenario, Mr. Najmus Saqib has won a scholarship at University of North Carolina MBA at the Kenan Flagler Business School. North Carolina is now considered to be the new Silicon Valley and is a top 25 business school of the world. So without further delay, I would like to invite Najmus Saqib Bhaiya to begin the session. Hello guys, I think our introduction here with the Samir Hodi Devatamna. So thank you so much for that, for this nice intro. So I'm gonna present my screen first. Okay, so can anyone let me know whether my screen is visible or not? Yes, Bhaiya, it's visible. Okay, first of all, I'm going to just disclaimer directly. I'm staying at my parents' home right now because of the lockdown. Boxes are there, so internet connection might be a little bit poor. There might be issue with my mom suddenly barging in with something. So, ota hota pare. And I sounded that this is a little bit noisy, ashabasha. So, I'm extremely sorry if that happens. Last bit follow up. This is really weird to be the other side of this presentation and everything. I'm always shuni ashti. Kokhono ami present kortam na. So, I always found that. যখন প্রেজেন্টাররা নিজেরাই জোক করে নিজেরাই হাসে তো এটা খুবই মজা লাগতো আমার তো আজকে আমিও যেটা করতে যাচ্ছি তো আই ডোন্ট নো টু ফিল জাজ ইজ আপ টু ইউ তো উইদাউট ফার্দার ডু আমি আমার ইন্ট্রো দিয়ে দিয়েছি জাস্ট দ্য ফ্যাক্ট যে আমি মাস্টার্স এন্ড এমবিএ অপরচুনিটি অফ নিতে আসছি বিকজ আই হ্যাভ রিসেন্টলি গট ইন টু দিস ইউএনসি ক্যানন ফ্যাক্টর দ্যাটস ওয়ান অফ দ্য টপ 20 বিজনেস স্কুল ইন ইউএস অ্যান্ড ওয়ান অফ দ্য টপ 30 ইন দ্য ওয়ার্ল্ড প্রবলি ওকে তো একদম শুরুতে আমি মানে দেয়ার উইল বি আ লট অফ কোশ্চেনস ভাইয়া একটু ইন্টারাপ্ট করতেছি মাইকটা যদি একটু কাছে এনে বলা যায় তো ইট উড বি গ্রেট লেট মি আমার ভিডিওটা একটু অফ করি আমার কারণ সামান্য হচ্ছে এটা অনলাইনে কেন হচ্ছে ওকে তো আমার ভয়েস এখন বেটার Yes, Bhaiya, better than before. Okay. So, as I was saying, আমি ফার্স্টেই ডিসক্লেমার দেওয়ার চেষ্টা করি. That is the thing. আমি যখন MBA জন্য অ্যাপ্লাই করছি, this was my profile. আমার CGPA, as you can see, some rags there. আমি IBD থেকে গ্রাজুয়েট, but আমার CGPA ছিল below 3, which is a red flag. আমার work experience 2.5 years, which is also a red flag because usually 4 to 5 years old on an average is the experience that they need for MBA. GRE score was above par, so that's one thing. 1 year of entrepreneurship experience chilo seta ekta jinish. I had also had a gap year. The gap year count kore because ami amar internship defer korechilam. Thik ache? And also I didn't take IELTS. So saying all this because ami jani je people always think it's only the big guidance or someone goes to the MBA and everything. I don't think that's the issue. With all the handicap that I have, I still could get in.
And the reason behind that was my biggest strength. That is the authentic story, which is not from just last 5 years, that dates back from my childhood. And from Cox's Bazar, I had a very, very difficult childhood growing up, and I had a very difficult time going to university even. So we story authentically authentic build karata chilo one of my biggest strengths. And we will talk about this further. But before that, I want to see in the chat box whether there is anyone here who is not from business background. Okay, also there are eco background or any other background. Business or bari kajon aso. Just say here yes or something in chat box. Or I will assume the shower business gap. So the less of the definition will go in that way. Okay. So shower business gap. Nice. Very good. Okay. Yeah. The first question that I'm going to shower mask can ask, shower kasa mask ask, our MBA and master's term of the, which one to choose? Okay. So MBA khetre, so you will see that this is when this is North American MBAs, even some Asian MBAs, some European MBAs are the highly sought after MBAs in the whole world, and not because of just for the prestige of the school, also because after graduation job prospect. So that's why MBA probably is now at par with even medicine degree in US. So you can imagine. Masters ke kete masters right now master is highly specialized. Aage je rokom hoyto je sobai accounting tarpor oneke dekha jacche accounting e korteche marketing e korteche. Ekhon masters gulo onek specialized hoye geche at least in business field. Most of people are getting masters in business analytics. They are getting in applied finance, forensic accounting. So, but sabse jara janapriyo jara dekha jacche business field e seta holo masters in business analytics. It has been very, very popular, and ETA is giving a good run to the MBA one. At MBA khetre, you will hear this word for at least মানে যেখানে যেই যে এমবিএ তে যাবে বিজনেস স্কুলে দেখবা এই স্টেম ওয়ার্ডটা বারবার আসে স্টেম এমবিএ হলো যে দ্য নিউ নিউ বিগ থিং এমবিএ গুলো জাস্ট ইটস নট দ্য ট্রেডিশনাল বিজনেস গেট হচ্ছে না স্টেম স্টেম ফর সায়েন্স টেকনোলজি ইঞ্জিনিয়ারিং এন্ড ম্যাথ তো এই ডেজিগনেশনটা থাকার কারণে কিছু সুবিধা আছে সেটা হলো একটা হলো ইউএসএ তে 3 বছর থাকা যায় পোস্ট গ্রাজুয়েশন তো ওটা বিগ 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 একটা প্লাস অলসো অনেক রিক্রুটারই চায় যে তোমার MBA তে তুমি একটু অ্যানালিটিক্স পার্টটা কভার করো তুমি একটু কোয়ান্টিটি পার্টটা কভার করো সো এসএম এমবিএ ইজ এ বিগ প্লাস এন্ড অ্যাজ আই হ্যাভ সেইন যে এমবিএ তে জব প্রসপেক্টটা অনেক হাই ইয়া টু ইন লিডারশিপ পজিশন এমবিএ আর লিডিং মোস্ট অফ দ্য বিজনেস ইন দ্য হোল ওয়ার্ল্ড গো ইন ইউএস ইভেন দো আমি একটা মারা জিনিস দেখছিলাম ওই এলন মাস্ক বলছে যে এমবিএ সব কিছু নষ্ট করে দিচ্ছে রাইট সো ইউ উইল ফাইন্ড ফাইন্ড ফানি থিং Elon Musk board prominent members in the percentage of MBAs are high. Bhaiya, sorry for interrupting again. Some of the participants are saying they can't hear properly. So I think if you use microphone, that would be better. Okay, I think better. Yes, I think it's better now. বাকিরা কেউ কেউ কিছু বলবা যে যারা যারা করবে সেই যাদের প্রবলেম হচ্ছে তাকে এখন শুনতে পাচ্ছ মানে স্টিল নয়েজেস আসতেছে মানে কথা থেকে বেশি নয়েজেসটা আসতেছে বেশি মাফল শুনছে সরি আমার বাসার আশেপাশে অনেক ইয়া প্রবলেম সাউন্ড ওইটা ক্যাচ হচ্ছে বেশি এখন বেটার মানে নয়েজ এখন আসতেছে না বাট একটু মাফল শোনাচ্ছে আপনার কথা মেবি ইউ কুড ট্রাই নট ইউজিং ইয়ারফোনস তাহলে হয়তো একটু বেটার শোনাবে যদি ডাইরেক্টলি ফোনে কথা বলা যায়
I'm not using earphone actually. Let me see. Is it better now? Yes, bhaiya. Yes, bhaiya. Yes, bhaiya. Acha, so that was a settings problem. I'm extremely sorry. Acha, so ami ki repeat korbo kono jaga theke? Can you guess je kotha theke problem ta hoyeche? Bhaiya, MBA versus masters ke comparison theke to repeat korle bhalo hobe. Thank you. Okay, so acha, ami abar boli. MBA ekdom simple bhashay bolle MBAs are the kings of business world. ঠিক আছে, এখানে এখানে কোন ডিনাই ইনফ্যাক্ট নেই. MBA is leading all the businesses in the whole world, so that's the most prominent business degree. Masters এর ক্ষেত্রে assuming that there are no other কোনো অন্য কোনো major grades মানে students এখানে নাই, so আমি শুধুমাত্র business masters cover করছি. So masters এর ক্ষেত্রে specialized business degree যেগুলো আছে সেগুলো খুব বেশি এখন ডিমান্ডে আছে, যেমন business analytics, finance is always yate finance aro jodi specifically boli investment finance and corporate finance khubi popular, still popular. Ar MBA er khetre STEM MBA is the new thing. STEM jodi tumra jodi already maybe most of them jano je STEM is science, technology, engineering and math. So MBA jeta age chilo purely a commerce degree, ekhon MBA er moddhe STEM and STEM component incorporate kora hocche. Eta korar karone dui ta shubidha ache, ekta holo you got to stay in US for 3 years after graduation, so tumi 3 bochor kaaj korte parba kono samasya chhara, er moddhe tumi hoyto H1B visa peye jete paro. On the other hand, a lot of technical business companies like Google, Facebook, ora shobai chay je tader MBA gulo jeigulo ashche shegular ekটু technical background ta thake. So STEM MBA gives you that. Even ami STEM MBA pursue korteche, ami STEM MBA er jonno admission niyechi. যেটা বললাম বেটার জব প্রসপেক্ট ইন লিডারশিপ পজিশন, MBAs আর MBAs লিড করছে, MBAs আর লিডিং অল দ্য বিজনেস ইন দ্য হোল ওয়ার্ল্ড. অন দ্য আদার হ্যান্ড স্পেশালাইজড পজিশনগুলোতে মাস্টার্স উড বি এ মোর প্রেফারেবল ওয়ান. ফর এক্সাম্পল ইনভেস্টমেন্ট ফাইন্যান্সের ক্ষেত্রে, ইনভেস্টমেন্ট ব্যাঙ্কিং এর ক্ষেত্রে হয়তো একটু স্পেশালাইজ পজিশনগুলো থেকে ইয়াটা হয়, বাট যেটা দেখছি আমি নর্মালি মাস্টার্সে যারা হয় তার জন্য ওয়েটা একটু ডিফিকাল্ট, মানে ওরা একদম টপে ওঠাটা ওদের জন্য একটু ডিফিকাল্ট হয়. If you are very ambitious, you want very high growth, tahole MBA is your way. But MBA te ekta problem ache, MBA has a high cost. Ami $120,000 dekhchi, it's actually more than that. For me, it is $194,000. So around 160 lakh taka, 1.2 lakh taka moto. So you can imagine the high cost. So amar moto jara ekdom middle class family theke, middle class ami jani na amader middle class count kora jay kina, but yeah, so amader jonno it's pretty big deal. Without a scholarship possible, okay. Ar masters e kichu kichu khetre lower cost, but specialized masters je gulo ache business analytics, I have seen that ogulate still the similar type of cost lage, okay. Acha, আরো কিছু, সো এমবিএ এর ক্ষেত্রে আন্ডারগ্রেডের কোর্স ওয়ার্ক খুব বেশি রিলেভেন্ট না. তুমি বিজনেস থেকে আসতে পারো, তুমি ইঞ্জিনিয়ারিং থেকে আসতে পারো, কোনো সমস্যা নাই, কোর্স ওয়ার্কের মধ্যে খুব বেশি প্রবলেম নাই. কিন্তু মাস্টার্স এর ক্ষেত্রে সাম কেসেসে কোর্স রিকোয়ারমেন্টস থাকে, লাইক তোমার অ্যানালিটিক্যাল কোর্সেস কেমন ছিল, তোমার স্ট্যাটিস্টিক্যাল কোর্সগুলো কেমন ছিল, দিজ আর সামটাইমস মানে খুব ভ্যালু করা হয়, তো ওইটা একটু ইম্পর্টেন্ট. এমবিএ তে জব এক্সপিরিয়েন্স মাস্ট, এখানে কোনো কথা নেই, এক্সপিরিয়েন্স লাগবে. But masters ami manushjon ke without even 1 month experience masters ek dekhi, so that's a plus. High test score MBA te lage, karon MBA is highly competitive, test score beshi lagbe, abar test score requirement masters er modhe kom. Ami GRE te 315 niye manushjon ke good masters jete dekhi, so you can guess the yate. Average salary jodi boli MBA even top 25 top 50 সবাইকে দেখছে যে at least 120 কে পার ইয়ার এভারেজ স্যালারি থাকে. অন দা আদার হ্যান্ড মাস্টার্স এ একটু কম, 60 কে পার ইয়ার, এন্ড 60 কে স্টিল ইজ প্রিটি হাই, রাইট? সো ইউ ক্যান অলওয়েজ আস্ক ফর দ্যাট. স্কলারশিপ সেন্সে যদি বলি, এমবিএ তে স্কলারশিপ আছে, মাস্টার্স তো আছে, আবার এগুলোর মধ্যে একটা জিনিস প্রবলেম্যাটিক, সেটা হলো
আমি দেখি, আমি এখন পর্যন্ত এরকম প্রোগ্রাম দেখি নাই যারা ফুল ফ্রি দেয়, মানে তোমার লিভিং কস্ট সহ কভার করে, এরকম দেখি নাই। তোমাকে হয়তো ফুল এডমিশন টেস্ট এডমিশন ফিটা দিয়ে দিবে, কিন্তু ফুল ফ্রিটা দিবে না, মানে তোমার লিভিং কস্ট হয়তো দেওয়ার সম্ভাবনা খুব কম। ইন দ্যাট কেস অ্যারাউন্ড $40,000 মতো ইনভেস্টমেন্ট থাকে লিভিং কস্টে, সো ওইটা ওইটা কনসিডার করতে হয়। ওকে, সো হিয়ার কামস দ্য নেক্সট পার্ট। সো আচ্ছা, বিজনেস স্কুলে তুমি MBA করো, মাস্টার্স করো, তুমি ডিসাইড করলা, সো নাও হোয়াট টু ডু, কোন বিজনেস স্কুলে যাবা, এই চিন্তা করার ক্ষেত্রে আমি কি করছি সেটা বলি তাহলে বেটার। অনেকে অনেক ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে করে, আমার জন্য কি কি ছিল আমি বলি। ক্ষেত্রে ইউএস নিউজ র্যাঙ্কিং সবচেয়ে বেস্ট, যদি তুমি ইউএসএ যেতে চাও, আর ইফ ইউ ওয়ান্ট টু গেট এই যে ইন্টারন্যাশনাল, যদি এই যে নর্থ আমেরিকার মধ্যে কানাডা যদি কভার করতে চাও অথবা ইউরোপিয়ান কভার করতে চাও, ইউ শুড সি ফাইন্যান্সিয়াল টাইমস অর ইকোনমিক্স আই গেস। সো র্যাঙ্কিংটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল। আবার র্যাঙ্কিং এ বলতেছি না যে আমি টপ টপ 20-র মধ্যে অ্যাপ্লাই করছি শুধু, তো র্যাঙ্কিং কেন বললাম, ডাইভার্সিফাইং এর পোর্টফোলিও। আমি যেটা করেছি, আমি টপ 50-র মধ্যে, মানে টপ 10-র মধ্যে করেছি অ্যারাউন্ড 2-3টায়, আমি টপ 20-র মধ্যে করেছি 2-3টায়, আমি টপ 20-30-র মধ্যে আবার আবার ওখানে মধ্যে 2-3টা করেছি, আবার কয়েকটা একদম ফিফটি র্যাঙ্কিং এর মধ্যে করেছি, সো দ্যাট আমার কাছে একটা ব্যাকআপ অপশন থাকে, আমার ভালো অপশন থাকে। সো হুইচ অ্যাকচুয়ালি ওয়ার্ক, আই গট 2 অফার্স, সো ব্যাকআপ এনিয়া দুইটাই হয়েছে। তো স্ট্যাম এর ক্ষেত্রে আমি যে অলরেডি বলেছি যে স্ট্যাম খুবই ইম্পর্টেন্ট, আমি আমি খুব দেখেছি যে কোন কোন প্রোগ্রামে স্ট্যাম আছে, সেটা মাস্টার্সে কিন্তু স্ট্যাম থাকে, এটাও ইম্পর্টেন্ট। সো কারণ স্ট্যাম থাকলে তুমি 3 বছর ইউএসএ তে উইথাউট প্রবলেম ওপিটি যেটা বলে কাজ করতে পারবা, অ্যান্ড তোমার যে ইনভেস্টমেন্ট আছে ইনভেস্টমেন্টটা তুলে আসতে পারবে, তুলে আসবে। তুমি যদি ইভেন তোমার 3 বছর পর তোমাকে ডিপোর্টও করে, স্টিল ইউ হ্যাভ সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ মানি উইথ ইউ দ্যাট ইউ হ্যাভ আর্ন ইন 3 ইয়ার্স। আমি আরেকটা জিনিস দেখছি যে ওই স্কুলগুলোর মধ্যে ওই ওই ক্লাসের মধ্যে প্রিভিয়াস প্রিভিয়াস ব্যাচেস এ ইন্টারন্যাশনাল স্টুডেন্টের পার্সেন্টেজ কেমন ছিল, তো ওইটা আমাদের ওটা খুবই ইম্পর্টেন্ট ছিল। আর আর স্কলারশিপ অপরচুনিটিস ডেফিনেটলি আমি দেখেছি, স্কলারশিপ অপরচুনিটিস গুলো কি কি থাকে, তো আচ্ছা আমাকে ভিডিও অন করতে বলতেছে, সো আমি যাই, আমার সবার মনে হয় একটু ঝামেলা হচ্ছে ভিডিও ছাড়া, সো আমি ভিডিও অন করছি, দাঁড়াও। বাট এগেইন আমার এখানে অবস্থা এত ভালো না, তো আমার চেহারা কেমন দেখা যাবে আমিও জানি না, আই হোপ ইউ ডোন্ট হেট মাই ফেস। ওকে, ফেয়ার এনাফ। সো থ্যাংক ইউ ফর নট জাজিং। আচ্ছা, সো যেখানে ছিলাম স্কলারশিপের ক্ষেত্রে, স্কলারশিপের মধ্যে আমি অলরেডি বলেছি যে স্কলারশিপের মধ্যে ইটস বেটার যে এই এক্সপেকটেশন না রাখা যে তুমি 100% পাবা, 100% এর সাথে তুমি লিভিং কস্টও পাবা, দ্যাট ডাজন্ট ওয়ার্ক দ্যাট ওয়ে। আর যেহেতু MBA তে তুমি সেকেন্ড ইয়ারে ইন্টার্নশিপের অপরচুনিটি থাকে, সেখানে একটা গুড আর্নিং অপরচুনিটি থাকে, সো ইভেন ইফ ইউ হ্যাভ সাম ডেফিসিট, তুমি তুমি যদি কোনো মতো ফান্ডটা দেখা যেতে পারো, তুমি ওখানে কভার করে ফেলতে পারবো। অলসো MBA তে ভালো ইজিলি লোন পাওয়া যায়, যেমন আমি অ্যারাউন্ড $50,000 এর লোনই নিচ্ছি, বিকজ আমার লিভিং কস্ট নাহলে আমি কভার করতে পারবো না, ঠিক আছে? তো ওইটা তোমরা দেখতে পারো, স্কলারশিপ অপরচুনিটিস এর এই পার্টটা একটু ইম্পর্টেন্ট। আমি এখন পর্যন্ত এমন স্কুল দেখি নাই যারা লিভিং কস্ট কভার করে, অ্যান্ড হুইচ ইজ অ্যারাউন্ড $40,000 $50,000, সো দ্যাটস এ বিগ ডিল। ওকে, আরেকটা জিনিস আমি যেটা করছি ভাই, আমি আমি যখন বিজনেস স্কুলে অ্যাপ্লাই করি তখন আমার বিজনেস মাত্র নতুন বিজনেস শুরু হয়েছে, সিম কনসাল্টিং মাত্র স্টার্টেড, আমাদের আমি আমার বিজনেস পার্টনার দুজনেই জাস্ট টাকা ঢেলে যাচ্ছি, কিন্তু আমাদের এক টাকা আর্নিং মতো নাই, এরকম অবস্থা। তো ওই সময় আমার এডমিশন ফি পার স্কুলের মধ্যে $200 $300 মতো দেওয়া অবস্থা ছিল না। সো হোয়াট ডিড আই ডু, আমি বিভিন্ন স্কুলকে মেইল করছি যে আচ্ছা আমাকে এডমিশন ফি ওয়েবার দাও, দিস ইজ মাই প্রোফাইল, তোমরা আমি এখানে তোমাদের উপরে খুব ইন্টারেস্টেড। 10 জনকে করছি, অ্যারাউন্ড 4 জন দিয়ে দিচ্ছে, বাকিরা বলছে আচ্ছা তুমি আমাদের এই ইভেন্ট অ্যাটেন্ড করো, এই ইভেন্ট অ্যাটেন্ড করলে তোমাকে দিয়ে দিবো। সো আই গট অ্যারাউন্ড 14 বিজনেস স্কুলে এডমিশন ফি হয়ে যাবে। আচ্ছা, সো স্কুল চয়েস করার ক্ষেত্রে আরো কিছু তুমি হেল্পফুল রিসোর্সেস দেখতে পারো, সেটা হলো পার্সন কোয়ান্স, ভেরি গুড ব্লগ, জিমেট ক্লাব। এগেইন জিমেট ক্লাবে না গেলে MBA নিয়ে আইডিয়াস অনেক অনেক কম থাকবে, ক্লিয়ার এডমিট সিমিলারলি, বাট নাথিং বিটস বিজনেস স্কুলস ওয়েবসাইট, গো অ্যান্ড এক্সপ্লোর দ্যাম, হার্ভার্ড, MIT, সবার সবার মধ্যে ইউএস নিউজ দেখে তুমি আরো অনেক স্কুলের নাম পাবা, প্রতিটা স্কুলের একটা একটা ক্যারেক্টারিস্টিক থাকে,
তুমি কোন স্কুল যাও সেটাও একটা ইম্পর্টেন্ট। যেমন আমার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল যে আমি একটা কোলাবোরেটিভ বিজনেস স্কুল চাই, যেখানে কোলাবোরেশন বেশি কম্পিটিশন কম, মানে ইন্টারনালি। তো আমি এই জন্য অলওয়েজ মিডওয়েস্টার্ন স্কুল বলে এই ইউএসএ ওগুলো বেশি পছন্দ করছি। আমার স্কুলটাও এরকম, ইটস বেসিক্যালি ভেরি চিল। এবং একটা মজার জিনিস বলি, তোমার তো অলরেডি দেখছো যে আমার সিজিপি এলো, তো তোমার ধারণা করতে পারো আমি ফাঁকিবাজ, উইচ ক্যান বি ট্রু, বিকজ আমি এই স্কুলটা চয়েস করার একটা একটা ইয়া ছিল, কারণ এখানে দুই ধরনের গেজ আছে, একটা হলো পাস অ্যান্ড হাই পাস। আমি চিন্তা করছি আচ্ছা গেজ যাতে ইজি, আইদার পাস করবো না হাই পাস করবো, তো এখানে যাওয়াটা বেটার। অ্যান্ড অবভিয়াসলি দ্য স্কুল ইজ টপ টপ মানে 20th বিজনেস স্কুল ইন দ্য ওয়ার্ল্ড, সো এটাও হেল্প করছে। এখন আসি দি অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে। এই কোয়ার্ডটা তোমরা অনেকবার শুনবা যে এরা বারবার বলবে হোলিস্টিক অ্যাপ্লিকেশন প্রসেস, হোলিস্টিক অ্যাপ্লিকেশন প্রসেস। বিলিভ মি দ্যাটস ট্রু। হোলিস্টিক মানে কি? হোলিস্টিক মানে হলো ওরা তোমার কোনো একটা কম্পোনেন্ট দেখবে না, সব কম্পোনেন্ট দেখবে। যেমন আমার যেমন আমার আমার জিআর স্কোর দিয়ে আমি কভার দিছি আমার স্লো জিপিএ, যেহেতু জিআর স্কোর এবাব পার ছিল, আমার ওটা লো জিপিএ কে কাউন্ট করছে। আমার লো এক্সপিরিয়েন্স কে আমি কিভাবে কাউন্ট করছি? আমার লো এক্সপিরিয়েন্স কে আমি বলছি আমি আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে কাউন্টার করছি। আমার এক্সপিরিয়েন্স ভেরি ডাইভার্সিফাইড। আমি আমি কর্পোরেটে না গিয়ে আমি গেছি ডেভেলপমেন্ট সেক্টরে। আমি ইভেন এমন একটা কান্ট্রিতে গেছি যেখানে আমাকে দিনের রাতে হুমকি দেওয়া হতো। তো দ্যাটস অলসো এ স্টোরি আই হ্যাভ টোল্ড। সো হোলিস্টিক অ্যাপ্লিকেশন প্রসেসের কারণে তুমি তোমার একটা জায়গায় উইকনেস থাকলে তুমি আরেকটা জায়গায় স্ট্রেংথ নিয়ে পোষা দিতে পারবো, কোনো সমস্যা নেই। গেট ইউর স্টোরি রাইট, দ্যাটস দ্য বেসিক বেসিক্যালি দ্য বিগ টিপ। আচ্ছা এখন টাইম লাইনটা ইম্পর্টেন্ট এমবিএ এর ক্ষেত্রে। আমাদের আমাদের দেশে অনেক সময় দেখবো যে এমবিএ তে তিনটা সেমিস্টারই ভর্তি হয়, কিন্তু আমি এই ওয়ার্ল্ডের মেজরিটি বিগ বিগ স্কুলে এমবিএ এনরোলমেন্ট সেশন একটাই, সেটা হলো ফল সেশন, স্টার্টস ইন অগস্ট। আমার ক্লাস শুরু হবে অগস্ট সেকেন্ড থেকে। হ্যাঁ মাস্টার্স এর ক্ষেত্রে সিমিলারলি বিগ বিজনেস স্কুল, ভালো বিজনেস স্কুল ফল ইনে, কিছু একটু লোয়ার র্যাঙ্কের বিজনেস স্কুল যেগুলো আছে তারা মাস্টার্স এর ক্ষেত্রে তারা দে প্রেফার সামার, ইভেন সামারেও নেয় আই থিঙ্ক। ঠিক আছে এডমিশন রাউন্ডস, একটা এডমিশন রাউন্ড থাকে না, তিন চারটা থাকে, সেখানে তিন চারটা রাউন্ডে হয়, সেখানে ডিসিশন হয়। রাউন্ড মানে এরকম না তুমি তিন চারটা রাউন্ডে অ্যাপ্লাই করবা, তুমি একটা রাউন্ডে অ্যাপ্লাই করলা, নেক্সট রাউন্ডে আরো ডিফারেন্ট ডিফারেন্ট মানুষ অ্যাপ্লাই করবে এরকম। আর্লি ডিসিশন রাউন্ড ইজ গুড ফর ইন্টারন্যাশনালস, কারণ কম্পিটিশন কম থাকে। বাট আর্লি ডিসিশন রাউন্ডের একটা প্রবলেম আছে, তুমি যদি সিলেক্টেড হও তোমাকে মাস জয়েন করতে হবে। দ্যাটস দ্য রুল। আর্লি ডিসিশন সবসময় হয়ে যায় অ্যারাউন্ড আগস্ট, আর বাকিগুলো ফার্স্ট রাউন্ডে যেটা হয় আগস্ট থেকে অক্টোবরের মধ্যে মেজরিটি ফার্স্ট রাউন্ডে ডেডলাইন শেষ হয়ে যায়। সেকেন্ড রাউন্ডে ডিসেম্বর থেকে জানুয়ারি। আমি ফার্স্ট রাউন্ডে অ্যাপ্লাই করছি কিছু স্কুলে, সেকেন্ড রাউন্ডে করছি, আর আমার যেখানে হয়েছে সেটা ছিল থার্ড রাউন্ডে। একটা মাত্র স্কুল আমি থার্ড রাউন্ডে করছি, সেটাতে আমি চান্স পাইছি অ্যারাউন্ড ফেব্রুয়ারি, আমার ডিসিশন দিছে April 12th। বাট সবাই বলে, বাট আমার ক্ষেত্রে ট্রু না, আমি থার্ড রাউন্ডে গিয়ে স্কলারশিপ পাইছি, গুড স্কলারশিপ, অ্যান্ড আমার ভিসা প্রসেস চলতেছে। বাট ইটস এ কমন সাজেশন ফ্রম অল দ্য অল দ্য এমবিএ পিপল অ্যান্ড এডমিশনস যে তুমি যত আর্লি পারো অ্যাপ্লাই করো ফর স্কলারশিপ অ্যান্ড ভিসা পারপাসেস। ওকে আচ্ছা তোমরা কিন্তু মাইক অন করে কথা বলতে পারো, আমাকে জিজ্ঞেস করতে পারো কোনো কোয়েশ্চেন থাকলে, কোনো প্রবলেম নাই, বিকজ আমি চ্যাটবক্স দেখতেছি না, সো দ্যাটস ওয়াই। এখন আসি টেস্ট করে, জিমেট এন্ড জিআরই, বারবার এই কোয়েশ্চনটা আসবে, জিমেট জিআরই কি? মেজরিটি বিগ স্কুল, মেজরিটি ফিফটি টপ ফিফটি স্কুলের মধ্যে প্রেফারেন্স এর জিমেট জিআরই সেম। ঠিক আছে স্কুল প্রেফার করে জিমেট জিআরই। একমাত্র একটা স্কুল দেখছিলাম সেটা হলো ফ্লোরিডা বিজনেস স্কুল, যেটাতে আমি যেটা ফুল ফ্রি দেয় একটা আছে, ফুল ফুল তোমার লিভিং কস্ট সহ কভার করে একটা স্কুল হলো ফ্লোরিডা। কিন্তু প্রবলেম হলো এই স্কুলটা স্পেসিফিকলি বলে দেয় যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা ফর শিওর জিমেট দিতে হবে আর আইএলটিএস দিতে হবে, যেটা আমার ছিল না, সো আমি ফ্লোরিডাতে অ্যাপ্লাই করিনি। বাট সেকেন্ড পয়েন্ট ইজ ইন্ডিভিজুয়াল স্ট্রেংথ, তোমার স্ট্রেংথ কোন জায়গায় সেটা খুব ইম্পর্টেন্ট। ইফ ইউ আর এ বিগ নাম্বার্স গাই, তুমি নাম্বার্স একদম চাপাই ফেলতে পারো, মানে একটু একটু করে তোমার তোমার মানে তুমি অনেক মানে আমি আমি আমার ফ্রেন্ড মোস্তফার কথাই বলি, আমার তোমার যে নেক্সট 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 সেশন যে নিবে, হি ইজ গ্রেট এট নাম্বার নাম্বার ক্রাঞ্চিং। ওকে তুমি যে কোনো মাল্টিপ্লিকেশন করতে দেবে ও ঠাস করে করে দেবে। সো ইফ ইউ হ্যাভ বিগ স্ট্রেংথ ইন ম্যাথামেটিক্স, আই থিঙ্ক ওয়ান সাইডে নর্মাল মানুষজন বলবে যে তোমাকে জিমেট দিতে, কারণ জিমেটে ম্যাথটা কঠিন অ্যান্ড তোমার ম্যাথে তখন ওখানে ইয়াটা হবে। অন দ্য আদার হ্যান্ড তোমার স্ট্যান্ড যদি ইংলিশ হয় তাহলে তুমি ইউ ক্যান গো ইন টু জিআরই, জিআরির মধ্যে ইংলিশটা কঠিন আসে, সো তুমি যদি জিআরইটা ইংলিশটা কভার করতে পারো সো ইটস ইটস গুড। বাট দেন এগেইন আমি পার্সোনালি অনেকজনকে দেখছি
যে এগুলা ওদের ক্ষেত্রে খাটে না, ওর ম্যাথে ম্যাথে স্ট্রেংথ স্টিল সে জিআরই দিচ্ছে এন্ড ভাইস ভার্সা। আমার ধারণা ছিল আমিও ম্যাথে অনেক স্ট্রেংথ, আমার স্ট্রেংথ অনেক বেশি, কিন্তু আমি 165 এর বেশি তুলতে পারিনি, উইচ ইজ অ্যারাউন্ড 85-88% আই গেস। গুড স্কোর, কোনটা গুড স্কোর কাউন্ট হয়? আ ভাই, জিআরই এর মধ্যে 340 তাহলে 340 ইজ গুড স্কোর ডেফিনেটলি। বাট গুড স্কোরের ক্ষেত্রে দ্য রুল অফ থাম ইজ তোমার স্কুলের প্রিভিয়াস ইয়ার তুমি যে স্কুলে অ্যাপ্লাই করতেছো ওখানে দেখবা প্রিভিয়াস ইয়ারে জিমেট অথবা জিআরই এর স্কোর কত। জিআরই কিন্তু কনভার্ট করে জিমেটে কনভার্ট করা যায়, তো দেয়ার আর টুলস আর ইটিএস এর আছে মানে অনলাইনে পাওয়া, তো দেখবা যে অ্যাভারেজ এর মধ্যে কতটুকু। সো অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ভুলটা করে, তারা চিন্তা করে আচ্ছা অ্যাভারেজ আমার আমার স্কোরটা অ্যাভারেজের সমান তাহলে আমি অ্যাপ্লাই করে দেবো। নেভার ডু দ্যাট। ইন্টারন্যাশনাল হিসাবে ইন্টারন্যাশনালের জন্য একটা ওদের বিজনেস স্কুল ইন্টারন্যাশনাল এর কোটা থাকে হায়েস্ট 30% অথবা 35% অথবা 40%। সো এই স্কুল গুলার মধ্যে অ্যাভারেজ এর মধ্যে দেখবা সবসময় বেশি থাকে ইন্টারন্যাশনালদেরই সিজিপি না ইন্টারন্যাশনালই এই টেস্ট স্কোর মানে জিআরই স্কোর অথবা জিমেট স্কোর। সো ইন্টারন্যাশনালদের অ্যাভারেজের চেয়ে একটু বেশি রাখতে হবে, কারণ ভাই তোমার তোমার জন্য সিট লিমিটেড, ঠিক আছে? এখন জিআরই হেল্প, আমি যেহেতু জিআরই করছি আমি জিআরই হেল্প নিয়ে বলতেছি। গ্র্যাগম্যাট আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেস্ট, আমি সবাইকে এটা বলি, আমি নিজেও নিজেও পড়ছি এখান থেকে। সো আমি এটা বলি পার মান্থ $5 মানে 400 টাকা, মানে 400 টাকা তো দেওয়াই যায়। তো আমার আমি 7-8 দিন 10 দিন মনে মতো প্রিপারেশন নিতে পারছি গ্র্যাগম্যাট থেকে, সো উইচ ওয়াজ মোর দেন না। কোয়ান্টাস স্কোরের ক্ষেত্রে নর্মালি আমি বিজনেস স্কুল কোয়ান্টিটিভকে বেশি হাইলাইট করবে, সো ওইটা একটু দেখো। এই জন্যই আমি জিমেট মানুষ মোস্ট অফ দ্য প্রেফার করে, কারণ জিমেটে কোয়ান্টার স্কোরটা অনেক নুয়ান্সড। আইএলটিএস এ আমি নর্মালি দেখছি সবাইকে 7 থেকে 7.5 চাইছে, বাট আমি আমি যেখানে যেখানে অ্যাপ্লাই করছি আমাকে ওয়েভার দিয়ে দিচ্ছে, বিকজ আই হ্যাড এ হাই বারবার স্কোর ইন জিআরই, আমার বারবার স্কোর ইজ 95%, সো আমাকে ইজিলি দিয়ে দিচ্ছে ওয়েভার, ঠিক আছে? অথবা আরেকটা প্রেফারেন্সও থাকে, যদি তোমার বিজনেস তোমার স্কুলের মোড অফ এডুকেশন ইংলিশ হয় ফর 4 ইয়ার্স তাও তুমি ওয়েভারের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো বাট আইএলটিএস ইজি হয়, দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। ওই ওয়ার্ক এক্সপিরিয়েন্স আমি অলরেডি একটু কভার করছি, 3+ অন অ্যাভারেজ লাগেই। আমার ব্যাচের মধ্যে যেমন দেখছি আমি নর্মালি 15 ইয়ার্সও আছে, 10 ইয়ার্সও আছে, 6 ইয়ার্সও আছে, 7 ইয়ার্সও আছে, আমি প্রবাবলি ওয়ান অফ দ্য লোয়েস্ট, সো ওইটা একটু বিষয়। একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, তোমার এক্সপিরিয়েন্সটা কতটা নুয়ান্সড, তোমার প্রগ্রেস দেখাতে হবে তোমার এক্সপিরিয়েন্সে, তোমার জব এক্সপিরিয়েন্সের মধ্যে ইম্প্যাক্ট দেখাইতে হবে। তুমি যদি বলো তুমি ব্যাংকের মধ্যে 2 বছর ধরে ব্যাংকের মধ্যে ক্যাশিয়ার ছিলা, ইজ দ্যাটস নট এন এক্সপিরিয়েন্স। তুমি যদি বলো তুমি ক্যাশিয়ারে হয়ে গিয়ে তুমি দেখাইলা যে তোমার এই এই তুমি একটা স্টোরি দিলে, স্টোরি না তুমি একটা এই অ্যানেকডোট দিলা, তুমি দেখা গেছে যে কোম্পানির ক্যাশ প্রসেসিং প্রসেসটাকে পুরো চেঞ্জ করে দিছো, দ্যাটস এ এক্সপিরিয়েন্স, ঠিক আছে? তো থিংক অ্যাবাউট দ্যাট। রেজিউমে 1 পেজ ম্যাক্সিমাম, এটা মাস্ট। আর আমি প্রবাবলি সবচেয়ে বেশি শিখছি অ্যাবাউট সিভিজ এন্ড এভরিথিং যখন আমি আমার রেজিউমেটা প্রিপেয়ার করতে যাই বিজনেস স্কুলের জন্য, এত শিখে আমি কখনো শিখিনি। 20-60-20 রোল, তোমার একাডেমিকটা 20% স্পেস নিবে, প্রফেশনাল শুড বি 60% অফ দ্য স্পেস, কো কারিকুলার পার্সোনাল শুড বি 20% অফ দ্য স্পেস। আর একটা একটা মেথড তোমরা ফলো করতে পারো ফর হাউ টু শো ইউর এক্সপিরিয়েন্সেস, এটা পার্স মডেল বলে। পার্স এর মধ্যে হলো যে প্রবলেম যেগুলো তুমি সলভ করছো, অ্যাকশন যেগুলো তুমি নিছো, রেজাল্ট যেগুলো তুমি আনছো, অ্যান্ড লাস্টে সলিউশন যেগুলো তুমি প্রোভাইড করছো। এখানে যেটা হয় যে এটা ভেরি কোয়ান্টিটেটিভ একটা চলে আসে। আমি তোমাদেরকে দেখানোর জন্য আমার সিভিটা একটু করে দেখাবো, নট দ্য হোল ওয়ান, জাস্ট একটু করে দেখাই আমার সিম কনসাল্টিং এর এক্সপিরিয়েন্সটাই বলি। আমি এখানের মধ্যে তুমি দেখবা নাম্বারস ইজ ওয়ান অফ দ্য কি থিংস, আমি ওন 111 প্রজেক্টস ওটাকে হাই করছি। তারপর দেখো ব্র্যান্ড নেম, আমি এখানে ব্র্যান্ড নেম গুলো খুব হাইলাইট করছি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন, GIZ, ওয়াটার এইড, দিজ আর অল ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। সো আবার আমি ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্সটাও দেখাইছি যে আমি দুটো জায়গায় প্রজেক্ট দিচ্ছি। দেন ইম্প্যাক্টের পার্টে গেছি, এমন একটা প্রজেক্টের কথা বলছি, আমি যেহেতু অনেকগুলো প্রজেক্ট করছি এমন একটা প্রজেক্টের কথা বলছি যে এই প্রজেক্টে আমি অ্যারাউন্ড COVID-19 সময় 30,000 ওয়ার্কার্সদের জন্য এই একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম ক্রিয়েট করছি। যদিও আমি পুরোটা করিনি, ডেফিনেটলি আমি পুরোটা করিনি, কিন্তু আই ওয়াজ পার্ট অফ দ্যাট, আই ওয়াজ পার্ট অফ দ্য টিম, আই ওয়াজ ওয়ান অফ দ্য কি মেম্বার্স অফ দ্য টিম, ঠিক আছে? তারপর সিমিলারলি দূরে জিনিস দেখবা নাম্বার, ব্র্যান্ডস, ইম্প্যাক্ট, এই পার্টগুলোতে গেছি। আর ভেরি
একটি ইয়াতে আর ওয়ার্ডস গুলো ইউজ গুলো দেখবা, শুড বি ভেরি কমান্ডিং ওয়ার্ডস যেটা তুমি ইউজ করবা, বিশেষ করে ইয়া করার জন্য, এই ইন্ট্রোডিউস করার জন্য। অ্যান্ড এখানে তোমাদের একটা লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এই স্লাইডটা দিয়ে দিব, সো রেজুমে গাইডের জন্য যেটা আমি ফলো করছি সেটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমাদের এই লিঙ্কে গেলে দেয়ার ইজ এ গুড রেজুমে গাইড, যেটা টাক বিজনেস স্কুল, টাক ইজ 11th ইন দ্য হোল ওয়ার্ল্ড অ্যান্ড ওয়ান অফ মাই ফার্স্ট চয়েস ছিল। আই ওয়াজ ভেরি ডিজার্টেন্ড ওয়েন আই ডিডেন্ট গেট ইন। সো টাকের মধ্যে এই এইটা ইটস ইট ইজ ভেরি গুড গাইড, সো ইউ ক্যান অ্যাকচুয়ালি ফলো। এখন আসে কো কারিকুলার অ্যাক্টিভিটিস। কো কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে মানুষজন অনেক পাগল হয়ে যায় একটা বিষয় আছে। আমার খুব বেশি কো কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল না, আমি মোস্টলি আই ওয়াজ এ টিচার, আমি পড়াইছি মোস্টলি। আর যেটা আমি করছি, আমি কিছু এমন এমন জায়গায় পড়াইতে গেছিলাম, যেমন বান্দরবান একটা স্কুলে পড়াইতে গেছিলাম যেখানে আমি বিষয় প্রবণও ছিল, তো ওই কাজগুলোই হাইলাইট করছি। আর এক বিগ পার্ট অফ মাই কো কারিকুলার অ্যাক্টিভিটিস ওয়াজ স্পোর্টস। এগুলো তো খুব বেশি সার্টিফিকেশন কিছু ছিল না, বাট দেয়ার ওয়াজ এ থিম, একটা হলো স্পোর্টস বেসড থিম ছিল, আরেকটা ছিল এডুকেশন বেসড থিম, যে আমি আমার ইভেন আমার আমার যে শহর যে কক্সবাজার সেখানে আমি কিছু কিছু এরকম পড়ানোর ব্যবস্থা করছি। আমি অনেক স্টুডেন্ট পড়াইছি, অ্যারাউন্ড 1400 এর উপরে স্টুডেন্ট আমি পড়াইছি, তো আমি ওই জিনিসটাকে হাইলাইট করছি। আমি একটু আরেকটা স্টোরি বলতে পারি একজনের, এক্সট্রিমলি সরি, আমি আমার বাসায় এখানে এখন যে ডিল করবে এটা আমি জানতাম না। তো একটা থিম থাকতেই হবে। আমি একটা স্টোরি বলি, আমি কয়েকদিন আগে একটা স্টোরি দেখলাম যে একজন একটা ছেলে, সে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বাইরে ছিল না, তার একমাত্র এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল সে তার বাসায় বসে একটা কেমিস্ট্রি ল্যাব বানাইছে, এবং সেই ল্যাবটার মধ্যে সে ডিফারেন্ট ডিফারেন্ট ইনগ্রিডিয়েন্টস নিয়ে কি করছে, যে কাজ করছে। সো ওইটাই ওইটাই কি করছে, ও ছবি তুলছে, ছবি তুলে দিয়ে রাখছে, ওগুলা পোস্ট করছে। সো দোজ আর কাউন্টেড এজ ভেরি গুড এই কো কারিকুলার অ্যাক্টিভিটিস। তো মোস্ট ইম্পর্টেন্টলি ইট হ্যাজ টু অ্যালাইন উইথ ইউর স্টোরি, স্টোরির সাথে অ্যালাইন করো, ইটস নট এ বিগ ডিল। আরেকজন একজনকে আমি জানি যে করতেছে, যেটা করতেছে সে ছাদ বাগান করে, তার প্যারেন্টসকে হেল্প করতেছে। সো সে যেটা করতেছে ছাদ বাগানের পার্টটাকে খুব সুন্দর করে তুলে ধরছে, হাউ হি ইজ প্রমোটিং দিস কাইন্ড অফ ছাদ বাগান অ্যাক্টিভিটিস। তারপর ওর শুধু নিজের বাসায় না, পাশেপাশে আরো ওর কমিউনিটির মধ্যে আরো দুই তিনটা জায়গায় করছে। সো ইটস ডাইভার্স, ইউ ক্যান ডু এনিথিং দেয়ার। মানে খুব বেশি সার্টিফিকেশন এমইউএন করতে হবে এরকম কথা নেই, ডু হোয়াট এভার ইউর স্টোরি ইজ, যেখানে তোমার অ্যাকচুয়ালি প্যাশন আছে। আর একটা জিনিস যেটা করো, আমি যেটা করিনি, ফটোজ অ্যান্ড ভিডিওস রাখো। আমি বিশেষ করে ইউএস পিপলকে দেখছি, ওরা যেই কাজই করুক না কেন সবকিছু ছবি তুলে রাখে। ভাই একটা একটা কুকিজ দিছে কাউকে, সেটা ছবি তুলে রাখে। তো দেখে ওয়েন দে টেল দেয়ার স্টোরি ইজ ভেরি গ্রাফিক্যাল। আমার ক্ষেত্রে আমার খুব বেশি স্টোরি ছিল না, আমি কয়েকটা মাত্র বেশি বেশি আমি জিনিসপত্র ইয়ে করতে পারিনি, আমি মানে দেখাতে পারিনি। প্রেজেন্ট মাঝে মাঝে কয়েকটা কয়েকটা বিজনেস করে তোমার প্রেজেন্টেশন দিতে বলে, তো তখন খুব ইম্পর্টেন্ট হয় ফটোস এন্ড ভিডিওস গুলো। এডমিশন এসেস অনেক ক্লিয়ার, কনসেপ্ট এন্ড অথেন্টিক হতে হবে। অথেন্টিক ওয়ার্ডটাকে আমি হাইলাইট করতে করতে শেষ করতে পারবো না, ইট হ্যাজ টু বি অথেন্টিক। অথেন্টিক না হলে তুমি দেখা যাবে তুমি যে স্টোরি বলতেছো হাজার জন সেই স্টোরি বলবে, মিলবে না। আর তোমার যদি ইন্টারভিউ থাকবে পরে, ইন্টারভিউ যদি সিলেক্ট হয়, ইন্টারভিউ থাকে মানে ফার্স্ট রাউন্ডে হয়, তখন ওই ইন্টারভিউতে তোমার কিন্তু এই এই স্টোরিগুলোকে তুমি ডিফেন্ড করতে পারবো না। অথেন্টিক থাকো, বি জেনুইন, বাট কিছু জায়গায় হয়তো বাড়া চড়াই বলবা, যেহেতু তুমি বাংলাদেশি, তোমার অনেক কিছু হ্যান্ডিক্যাপ আছে, তুমি একটা ইন্টারন্যাশনাল একটা ইউএস ইউএস স্টুডেন্টের মতো তুমি সব ধরনের সুযোগ সুবিধা পাও না, তো একটু একটু হয়তো জাঁকজমকপূর্ণ করার চেষ্টা করবা। আমি রিসার্চ ওয়ার্ডটা তিনবার বলছি, কারণ তিনবার বলে শেষ হবে না, রিসার্চ করতে শেষ করতে পারবো না তুমি রিসার্চ। তুমি একটা ওই তোমার ওই বিজনেস স্কুল নিয়ে রিসার্চ সবকিছু তোমার জানা থাকা চাই, নাহলে তুমি এসেগুলোতে ফুটে তুলতে পারবো না কেন ওই বিজনেস গুলোতে ওই স্কুলে তুমি যেতে যাচ্ছ। বিজনেস স্কুলের কারেন্ট স্টুডেন্টদেরকে লিঙ্কডিনে নক করো, ওদের বিজনেস স্কুলের ওয়েবসাইটের মধ্যে দেখা যাবে ওদের ওদের ইমেল দেওয়া থাকে। আমি যেটা করছি, আমি আমার ওয়ান অফ আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ডকে দেখতে দিয়েছি যে ভাই তোর কাজ হলো ফার্স্ট মেসেজটা পাঠিয়ে দেওয়া, লিঙ্কডিনে খালি মেসেজটা পাঠিয়ে দিত, পরে যদি ওরা রিপ্লাই দিত আমি পরে এই কথাবার্তা কন্টিনিউ করতাম, যেহেতু আমার টাইম কম ছিল। তো আমি আরো অনেকজনের সাথে কথা বলছি, আর যেটা আমি দেখছি দিস ইজ কমপ্লিট ডিফারেন্ট কালচার বাংলাদেশে। যেটা আমি আমি বাংলাদেশের যত টপ বিজনেস স্কুল থেকে গ্রাজুয়েট হওয়ার পর আমি যেটা দেখছি, আমার সিনিয়ররা বেশি অ্যাপ্রোচেবল ছিল না, ইট ওয়াজ ভেরি হার্ড ফর মি। বিশেষ করে আমি যদি নিজে বেশি আপফ্রন্ট হয়ে খুব বেশি ক্লোজ একটা বন্ধু মানে একটা সিনিয়র জুনিয়র একটা রিলেশনশিপ ক্রিয়েট না করতে পারি, ইট ডাজন্ট হ্যাপেন। বাট এখানে এটা নাই, এখানে তোমাকে ও চিনে না জানে না, ও তোমাকে এক ঘন্টা ধরে বসে বসে সবকিছু সুন্দর করে বুঝাই বলবে, ইট হ্যাপেন টু মি। এক ঘন্টা কি দুই ঘন্টা এরকম আছে যে টাইম দিচ্ছে। একটা কলকাতার ছেলে ছিল, সে আমাকে
মানে ওর স্কুলে কেন আসবো না আর কেন অন্য কোন কোন স্কুলে যাবো সেটা ডিসাইড করে দিছে আমাকে, ওই কলে বসে সে ডিসাইড করে দিচ্ছে আচ্ছা এইগুলো এগুলোতে যাও তোমার ইয়ার মধ্যে এগুলো ভালো হবে। ভার্চুয়াল এডমিশন ইভেন্টস খুবই ইম্পর্টেন্ট, অ্যাটেন্ড করবা, ওয়েবার পাবা, ফি দিতে হবে না। তো তুমি বলতে পারবা আমার মতো যে আমি অ্যারাউন্ড $3,000 সেভ করছি শুধুমাত্র এডমিশন ফি ওয়েবার নিয়ে। দ্য লাস্ট বিট, এটাকে আমি শেষ করতে পারবো না বলে, ইউ হ্যাভ টু হ্যাভ অ্যাটলিস্ট 2 ট্রাস্টেড পিপল যাদের কাছ থেকে তুমি সেকেন্ড অপিনিয়ন পাবা তোমার এসএস নিয়ে, যারা তোমাকে বারবার রিডো করতে দিবে। আই হ্যাড টু, ওয়ান অফ মাই বিজনেস পার্টনার যেটা আহমেদ মুস্তাফা, অ্যানাদার ওয়াজ ওয়ান অফ মাই অ্যানাদার মাই ক্লোজ ফ্রেন্ড, ভেরি ক্লোজ ফ্রেন্ড। সো আমি সবসময় এদের দুজনকে ট্রাস্ট করছি অ্যাবাউট এভরিথিং অ্যান্ড দেয়ার অপিনিয়ন আছে, বাট অলওয়েজ রিমেম্বার দ্য লাস্ট কল ইজ ইয়ার্স, ইউ নো ইউর স্টোরি বেটার, ওরা তোমার স্টোরি জানে, বাট ওদের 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 অপিনিয়ন নিবা, বাট লাস্ট কল অলওয়েজ ইউ উইল মেক দ্য লাস্ট কল। রিকমেন্ডেশন নর্মালি লাগে 2-3 প্রফেশনাল রিকমেন্ডেশন এমবিএ এর ক্ষেত্রে। মাস্টার্সের ক্ষেত্রে যেহেতু এক্সপিরিয়েন্স না থাকলে তুমি টিচারের কাছে যেতে পারো, ইন সাম কেসেস তুমি ইভেন তোমার কোনো প্রফেশনাল এই কোনো ক্লাবের ক্লাবের মধ্যে যারা আছে ক্লাবের মানুষকে বলতে পারো। তারপর তারপর তোমাকে দে শুড নো ইউ ইন্টিমেটলি, নাহলে তোমাকে যদি না জানে তারা ভালো করে লিখতে পারবে না। রিকমেন্ডার্স প্রোফাইল তেমন ম্যাটার করে না, তুমি যদি চাও যে তুমি তোমাকে কেউ তোমাকে চিনে না, তুমি কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টকে গভর্নর গভর্নরকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে দিয়ে তুমি একটা রিকমেন্ডেশন লেটার লেখলা, সে একদম জেনারিক কথাবার্তা লিখছে, তোমার কোনো লাভ আসবে না। ট্রিক্স অ্যান্ড ট্র্যাপস, এখন এটা লিখি নাই কেন লিখি নাই কেন বলতেছি, কারণ ইট ইজ সিম্পল, দ্যাট ইজ এ কমন ট্রিক। তুমি নর্মালি তোমার রিকমেন্ডারের হয়ে তুমি নিজে লিখে দিবা, উইচ ইজ এ ট্র্যাপ, কারণ তুমি অ্যাপ্লিকেশন এসে লিখছো, তুমি আবার যদি নিজে লেখো যারা এসে গুলা পড়ে তারা অ্যাটলিস্ট 5,000-6,000 এসে তো অলরেডি পড়ে ফেলছে, তো ওরা অলরেডি জানে যে কি তোমার লেখা লেখে বুঝতে পারে কোনটা তুমি লেখছো কোনটা আরেকজন লেখছে, ইজিলি বোঝা যায়, ইভেন দেয়ার আর সফটওয়্যার ফর দ্যাট। তো তুমি যদি এটা করো ধরা খেয়ে যাবে। সো হোয়াট ইজ দ্য ট্রিক দিয়ে, তুমি তোমার কোনো ক্লোজ ফ্রেন্ডকে দিয়ে লেখাবা, সেটা তোমার রিকমেন্ডারদেরকে দিয়ে ফুলফিল করাবো, সেটা তোমার সাথে ম্যাচ করবে না, সেটা বলছি। এখন তুমি চিন্তা করতে পারো যে ভাইয়া আপনি আমাদেরকে খারাপ জিনিস শিখাচ্ছেন, ট্রাস্ট মি আমি যতগুলো মানুষকে জিজ্ঞেস করছি ইন্টারন্যাশনাল নিয়েতে মেজরিটি এটা করে, কারণ রিকমেন্ডার যারা থাকে তারা খুব বেশি এফোর্ট দেয় না, মানে তোমার তোমার বস মানে আনলেস খুবই ইন্টিমেটলি তোমার সাথে, তাহলে তোমার জন্য বসে বসে 1,000 ওয়ার্ড লিখবে না, ঠিক আছে, দ্যাটস দ্য রিয়েলিটি। এখন আসে হোয়াট শুড কারেন্ট আন্ডারগ্রেজুয়েট স্টুডেন্টস ডু, মানে তোমরা এখন এত কিছু যেগুলো বলছি এগুলো বেস্ট মোস্ট অফ দ্য ইন ফিউচার, তোমরা এখন কি করতে পারো সেটাতে আসে। ফার্স্ট থিং, টেস্ট প্রিপারেশন, বেস্ট টাইম ইজ দ্য নাও ইজ দ্য বেস্ট টাইম, টেস্ট গুলো ইমিডিয়েটলি আফটার গ্রাজুয়েশন নিবা। যদি তুমি দুই বছর 3 বছর ওয়েট করো, হোয়াট ইউ উইল সি দুইটা জিনিস দেখবা, আমি যেটা দেখছি আমি অনেক স্লো হয়ে গেছি আমার ম্যাথের ক্ষেত্রে, ম্যাথ ওয়াজ ওয়ান অফ মাই বিগেস্ট স্ট্যান্ড, আমি ম্যাথ করতাম, আমি আমার মনে আছে ম্যাথের সাথে আমি পড়াইতাম, আমি জীবনে আমাদের কখন আর মেটেরিয়ালস দেখানো লাগতো না, জায়গায় বসে বসে ম্যাথ করতাম, ধরো যে কম্পিটিশন ইভেন যে কে কত ভালো ম্যাথ টিচার হইতে পারে, আমার আই হ্যাড ভেরি গুড রিভিউজ, আই যে আমি আমি দ্য ম্যাথ জিনিয়াস অর সামথিং, বাট আমি যখন দিতে গেছি পরীক্ষা দিতে গেছি, হোয়াট আই রিয়েলাইজ আমার ম্যাথ ক্যাপাবিলিটি হয়তো এখনো সেম আছে, বাট দ্য প্রবলেম ইজ যখন আমার 3-4 ঘন্টা একটা এক্সামে বসতে হচ্ছে, লাস্টের 30 মিনিটে আমার কোনো হুশ থাকে না, বিকজ ওভার দ্য ইয়ার্স আমার ভুঁড়ি বেড়ে গেছে, আমার স্বাস্থ্য স্বামী অনেক আনহাইজিনিক হয়ে গেছি, আমি আমি মানে খুব প্রোক্রাস্টিনেট করি, সো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে যেগুলো স্টুডেন্ট অবস্থানে, আমি এখন একটা অনলাইন টাকা দিতে পারি না কারণ আমার অবস্থা 12টা বাজে, আই ওয়াজ সাপোজ টু ফিনিশ দিস প্রেজেন্টেশন লাস্ট নাইট সারা রাত কাজ করে, বাট আমি অ্যারাউন্ড ইফতারের এই সেহরির পরে আমি অলরেডি ঘুম, কখন ঘুমাইছি আমি জানি না, তো ইউ ক্যান গেস গেট যে কেন বলতেছি এইসব কেন ইমিডিয়েটলি দিয়ে দিতে। কো কারিকুলার অ্যাক্টিভিটিস এখন থেকে করো, পরেও করতে পারবা কোনো সমস্যা নেই, 3 বছর সময় থাকবে। আর অ্যাটেন্ড এডমিশন ইভেন্টস এখন থেকেই করো, এডমিশন পিপলের সাথে করো, আমি হয়তো একটু করে আগে কভার করছি, দেয়ার আর সাম প্রোগ্রামস যেখানে তুমি পাস করার পরপরই ভর্তি হতে পারবা, এডমিট হতে পারবা, তোমার হার্ভার্ডে আছে, এগুলো 2+2 প্রোগ্রামস, কিন্তু তোমার ক্লাসেস শুরু হবে আরো 2 বছর পর, মানে তুমি 2 বছরের এক্সপিরিয়েন্স নেওয়ার পর। তো যাদের ইমিডিয়েটলি ভালো স্কোর থাকে, ভালো সিজিপিএ থাকে, যাদের ভালো স্টোরি থাকে, তারা এই কাজটা করে, মানে বিশেষ করে ইউএসআই করে, আমি ইন্টারন্যাশনাল খুব কম করছি দেখি, এটা নিয়ে যদি তোমাদের ইন্টারেস্ট থাকে কোয়েশ্চনে কিউএনএ জিজ্ঞেস করো, আমি আরো বলতে বলার চেষ্টা করবো। বিল্ড ইউর স্টোরি, মেন এভরিথিং ইজ স্টোরি, তোমার স্টোরি কি, আমার স্টোরি
আমি জানি, বাট এখন বললে একটু আমার কাছে একটু প্যারা লাগবে, এটা খুব পার্সোনাল। তো তোমার স্টোরি তোমার খুব পার্সোনাল হবে, বাট বিল্ড দ্যাট স্টোরি এন্ড টেল দ্যাট স্টোরি, ঠিক আছে? এখন দেখি, আরেকটা হলো রাইট কেরিয়ার পাথ। কেরিয়ার পাথটা খুব ইম্পর্টেন্ট। তুমি যদি এমএনসি যেতে পারো খুবই ভালো, এমএনসি থেকে এমবিতে যাওয়া অনেক ইজিয়ার হয়। তোমার যদি এমএনসি না হয় তাহলে কি কি জায়গায় যাবে? আমার একটা সিনিয়র আছে, সে আকাশে গেছে, আকাশ তো চিনো সবাই, আকাশে গেছে, সে লেখে তার সিভিতে লেখে সে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট যেটা পাঠাইছে, স্যাটেলাইটের মধ্যে তার ইনপুট ছিল, অ্যাকচুয়ালি আকাশের একটু ইনপুট ছিল, বাট যেহেতু দলবীর বাবা আমাদের বেক্সিমকোর ফাউন্ডার, তার আন্ডার তারই কোম্পানি, তো সে তার সিভিতে অনেক বড় করে লিখতে পারছে। সো রাইট কেরিয়ার পাথ অনেক ইম্পর্টেন্ট, মানে তুমি ইম্প্যাক্টে চিন্তা করতে পারো, আমার মতো মিয়ানমার যেতে পারো কাজ করতে, বাট রিমেম্বার এইসব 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 অল্টারনেট কেরিয়ার পাতে অনেক প্যারা, এটাও মাথায় রেখো, প্যারা খাইতে হবে, নাহলে হবে না, তাহলে স্টোরি আসে। আমার স্টোরির মধ্যে ওয়ান অফ দ্য পার্টিস মিয়ানমারে যাবে, আমাকে বলছে যে জেলে ঢুকাই দিবে, আমাকে বলছে যে মানে আমাকে পুলিশ ঢুকাই দিবে, আমাকে বাংলাদেশে স্পাই ডাকছে, আমার রিলিজিয়ন নিয়ে করছে, দিজ আর স্টোরিজ, বিকজ দিজ আর স্টোরিজ আই হ্যাভ বিকজ আমি একটা রিস্ক নিয়ে গেছিলাম, সিম্পল অ্যাজ দ্যাট। তো আমার কন্ট্যাক্ট ডিটেলস, আমার অফিসিয়াল সিং কনসাল্টিং ওয়ান উইচ আই এম অ্যাভেলেবল রাইট নাও, খুব বেশি কয়েকদিন পরে বেশিরভাগ অ্যাভেলেবল থাকবো কেরাম ফ্ল্যাগের যেটাতে, বাট দুটা থেকে দেখা চেক করা হবে। লিঙ্কডিনে ইউ ক্যান কানেক্ট উইথ মি ইন দিস ওয়ান। অ্যান্ড আমি যেটা লাস্ট 6 মাসে শিখছি যে হিউমিলিটি ইজ দ্য বিগেস্ট বিগেস্ট স্ট্রেংথ এই এমবিএ স্কুলগুলোর মধ্যে, স্টুডেন্টগুলোর মধ্যে। ইভেন ইফ দে টক অ্যাবাউট দেয়ার অ্যাচিভমেন্ট, তারা অনেক মানে হিউমিলিটির সাথে কথা বলে, অ্যান্ড ওদের যে অ্যাপ্রোচেবল অ্যান্ড দ্য ওয়ে দে ট্রিট দেয়ার ট্রিট দেয়ার পিয়ার্স ট্রিট দেয়ার ট্রিট ইভেন আননোন পার্সন লাইক মি, ইট ওয়াজ অ্যামেজিং। আমি চাচ্ছি নিজের জীবনে আমি সেম কাজটা করতে, আমি আমার জুনিয়রদের সাথে এবং যিনি এনি ওয়ান হু নিডস মাই হেল্প আই এম অ্যাভেলেবল, আই উইল বি রিয়েলি হ্যাপি ইফ ইফ আই ইফ তোমাদের তোমাদের এই সেশন থেকে কেউ একজন হয়তো সাম লেগার সেন্টার বিগ বিগ বিজনেস স্কুল। ওকে, উইথ দ্যাট আই এম এন্ডিং মাই প্রেজেন্টেশন, থ্যাংক ইউ সো মাচ। Thank you so much, Nazim Saqib Bhaiya, for this valuable discussion. It was really insightful. Now we can take some questions from the participants. So if you have any question, feel free to unmute your microphone and ask, or you can simply drop it on the chat box. Any question, kono samasya nei, just tomar jeta bhalo lage karani. আচ্ছা ভাইয়া, আপনি যে রেকমেন্ডেশনের কথা বললেন, সো মাই কোয়েশ্চেন ইজ যে ইজ দেয়ার এনি অপশন টু অ্যাড অ্যাডিশনাল রেকমেন্ডেশনস, ফর এক্সাম্পল ইউ দ্য পার্সন হু সুপারভাইজড ইউ অর ম্যানেজড ইউ ডিউরিং ইউর ওয়ার্ক এক্সপিরিয়েন্স, বা মানে জাস্ট সাম ইরেলেভেন্ট টু ইউর একাডেমিক্স বাট নোজ ইউ রিয়েলি ওয়েল, মানে অ্যাডিশনাল রেকমেন্ডেশন দেওয়ার কি কোনো অপশনস আছে মাস্টার্স? নরমালি তো দুই থেকে তিন দুইটা দুইটা দিতে বলে, তিনটা দেওয়ার অপশন থাকে। তো তিন নাম্বারটা ইউ ক্যান হ্যাভ এ পার্সন ফ্রম লাইক হু নোজ ইউ পার্সোনালি, যেমন ধরো বিভিন্ন ক্লাবের মধ্যে হতে পারে, ক্লাবের প্রেসিডেন্ট ছিল সে তোমাকে জানে, বাট এমবিএ স্কুলে প্রেফার করে তোমার সুপার তোমার সাথে কোনো ধরনের একটা সুপারভাইজারি রিলেশনশিপ আছে অথবা প্রফেশনাল রিলেশনশিপ আছে, ঠিক আছে? বাট অনেক সময় ইভেন ইভেন আমি কয়েকজনকে জানি, যেমন আমার ক্ষেত্রে মুস্তফা ইজ নট মাই বস, আহমেদ মুস্তফা যে নেক্সট ইয়ারে, মুস্তফা ইজ মাই কো ফাউন্ডার, সো আমি ওকে মাঝে কয়েক জায়গায় দিছি, so to know the know his part of the story, and he knew me from business school way undergrad days, so you can imagine je o ki bhabe bolte partase oneke ami dekhi even ora yake diye kotha bole ei mane bibhinno client ke diye client er side theke dey ami abar kichu khetre amar sathe jara kaj korche ei Myanmar e tar jara amar boss chilo na jara amar under e kaj korche tader ke koy jaygay diye it depends তুমি তোমাকে the goal is যে তোমাকে professional scenario তে যে তোমাকে চিনতে পারে, যে তোমাকে বলতে পারে, ঠিক আছে, তোমার সম্পর্কে কথাবার্তা বলতে পারে। ওকে, what's the next question? কেউ কি হাত অনেকজন মানে হাত তুলে রাখছে? ওকে ওকে, সো আই থিঙ্ক মাসা মোসারাত বলছে আরেকটা কোয়েশ্চেন করছে যে আইভি লিগ গুলো নিড ব্ল্যাঙ্ক কিনা। হ্যাঁ, সবগুলোই নিড ব্ল্যাঙ্ক, দেন অ্যাগেন ইউ ক্যান নেগোসিয়েট, ঠিক আছে? বাট নিড ব্ল্যাঙ্কের হইলেও এটা একটা একটা আমার কাছে মনে হয় জিনিসটা একটু প্রবলেমেটিক, কারণ দ্যার আর সার্টেন ফ্যাক্টর্স ওখানে কাজ করে, বাট মেরিট বেসড, মোস্টলি মেরিট বেসড, বাট কিছু
আদার্স ইয়া আছে, স্কলারশিপ আছে যেগুলো নিড বেস, যেগুলো এক্সটার্নালি তুমি কালেক্ট করতে পারো, নট ফ্রম দ্য ইউনিভার্সিটি। আর অন ক্যাম্পাস হাউজিং, ডর্ম যেগুলো আছে, ডর্ম আন্ডারগ্রেড ডর্মে তোমাকে দিবে না, গ্রাজুয়েট ডর্মে দিবে। অ্যান্ড হ্যাঁ, উইচ ইজ ইউ আর গোনা বি চার্জ ফর দ্যাট এভরিথিং। লিভিং কস্ট পুরোপুরি তোমার ইয়াতে, আমার আমার লিভিং কস্ট দেখাতে হচ্ছে $27,000, $27,000, উইচ আই এম আমি আমি পুরোপুরি লোনের উপরই কভার করতেছি। সামওয়ান আস্কস যে ভাইয়া কুড ইউ প্লিজ টক মোর অ্যাবাউট দ্য স্কলারশিপ, হোয়াট ইজ দ্য পার্সেন্টেজ অফ স্কলারশিপ ইউ গট? আমি অ্যারাউন্ড 75% পাইছি ইন দ্য মনিটারি ভ্যালু, ইট ইজ হুইচ ইজ $100,000, মানে $1,00,000। তো আমি আরো অ্যাপ্লাই করি, আরো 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 বেশি বেটার বেশি চাচ্ছি, বাট এটার বেশি খুব কমই দেয়, বিজনেস স্কুল ভেবে বেশি কম বেশি হয়। একটু লোয়ার র্যাঙ্কে গেলে তুমি ফুল ফি পাইতে পারো, সো লোয়ার র্যাঙ্কে গেলে তুমি ইউ ক্যান গেট ফুল ফি, মানে অ্যারাউন্ড $120,000 তুমি পুরাটাই পেয়ে যাবা। ওকে, স্কলারশিপের ক্ষেত্রে এক্সটার্নাল স্কলারশিপ কিছু আছে, বাট ইন্টারন্যাশনালের জন্য ইটস ডিফিকাল্ট, স্টিল ডিফিকাল্ট। যেমন বাংলাদেশ থেকে আগা খান ফাউন্ডেশন তুমি অ্যাপ্লাই করতে পারো, হু কভার্স এ গুড বিট অফ ইট। আই উড সে যে MBA তে হইলে ভাই লোন নিতে, লোন নিয়েও যাও, কোনো সমস্যা নেই, কারণ ইউ আর গোনা আর্ন $120,000 এভরি ইয়ার, মানে ইন জেনারেল তোমাকে সাইনিং বোনাস দিবে $25,000 থেকে $30,000, ওটা দিয়ে তুমি লোনের অর্ধেক অংশ পূরণ করে দিতে পারবা, ঠিক আছে? তো ইজ দের এনি স্পেসিফিক ওয়ে টু রাইট দ্য রেজিউমে? তো রাইট রেজিউমে নিয়ে আসলে ওই গাইডটা তোমরা দেখতে হবে, স্পেসিফিক ওয়ে বলতে কিছু নাই, বাট দের আর সাম ইয়াতে, যেমন পার্স মডেল যেটা বললাম ওইটা দেখো, কোয়ান্টিফাই করো, ইম্প্যাক্টটা দেখাও, ব্র্যান্ড নেমস গুলো দেখাও, দিস ইউ শুড হাইলাইট দেয়ার। বাট রেজিউমের ক্ষেত্রে একটা এই ইউএস এর রেজিউমের মতো যদি তুমি রেজিউমে ক্রিয়েট করতে পারো, হুইচ ইজ রিয়েলি গুড, বিকজ বাংলাদেশে এটা করে না। আমি আমি রিক্রুটমেন্টে আমি অ্যাটলিস্ট আমাদের রিক্রুটমেন্টে আমি অ্যাটলিস্ট 50টা সেক্টর মতো পাইছি রিসেন্টলি, টু বি অনেস্ট খুব আহামরি কিছু ছিল না, মানে দে ডোজেন্ট নো হাউ, মানে ওরা সবাই ফর্মেট ফলো করতেছে। রিমেম্বার, ফর্মেট এক্সিস্ট টু হেল্প ইউ, ফর্মেট যখন ডিকটেট যে তুমি ভাবে ওইভাবেই করো, তুমি তোমাকে যেভাবে পোর্ট্রেট বেটার করতে পারো সেটা করার চেষ্টা করো, ঠিক আছে? মোস্তফা অলসো আসছে, রিস্ক অ্যান্ড রিটার্নস ওটা তো বলছি, সরিয়াতে ওয়েভার ইজ ইন কি টেস্ট ওয়েভার, তানজিমা মাহবুব টেস্ট ওয়েভার যদি বলো, হ্যাঁ টেস্ট ওয়েভার দে। আর ফি ওয়েভারে যদি কথাবার্তা বলতে চাও, ফি ওয়েভার আই থিঙ্ক খুব বেশি, ওই যে মানে তুমি দুইটা ধরনের ফি আছে, একটা হলো যে তুমি অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন ফি, ওইটা অনেক জায়গায় পাবা। অ্যাডমিশন ফি ওয়েভারের ক্ষেত্রে খুব বেশি এটা চেঞ্জ করে না, বাট সেকেন্ড ইয়ার অনেক জনকে আমি অ্যাপ্লাই করতে দেখছি, গুড রেজাল্টস হলে ইভেন লোনের ক্ষেত্রে সুবিধা আছে। যেমন আমি যদি নেক্সট ফার্স্ট সেমিস্টারে থ্রি এর উপর পাই, মানে হাই পাস, হাই পাস করি বেসিক্যালি, আমার তো হাই পাস আর পাস, আমার এটা খুব মজা লাগে, আমার বিজনেস স্কুলে গ্রেডস নাই। তো এখানে তুমি অ্যাকচুয়ালি তুমি ওখানে কিছু একটু একটু বেনিফিট পাবা পাবা, আর কিছু ইয়াতে টিএ টিএ থাকে। সেকেন্ড ইয়ারে ইউ হ্যাভ এ লট অফ আর্নিং অপরচুনিটিস, ইন্টার্নশিপে 3 মান্থসে যে ইন্টার্নশিপটা থাকে, যারা ইন্টার্নশিপ পায় মোটামুটি সবাই পায়, তাদের ইন্টার্নশিপের সময় অ্যারাউন্ড অ্যাট দ্য লিস্ট ওরা প্রবাবলি $20,000-$15,000 এর মতো ডলার এমনি পায়, সো ওইটাও তোমার অনেক কাজে আসে। লোয়ার র্যাঙ্ক, লেস এক্সপেন্সিভ বলতে $50,000, আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড যাচ্ছে নর্থ ইস্টার্নে, তারা $91,000 নর্থ ইস্টার্ন, ইউ ক্যান সি নর্থ ওয়েস্টার্ন না, কিন্তু নর্থ ওয়েস্টার্ন হলো যে কেলগ, ওটা অনেক দুনিয়ার সবচেয়ে বড় স্কুল, নর্থ ইস্টার্ন আছে অবশ্যই আছে, গুড ফেমও আছে, বাট লোয়ার র্যাঙ্কে যাওয়ার কিছু অসুবিধাও আছে। একটা হলো যে জব পাইতে তোমাকে তোমার নিজের অনেক কষ্ট করতে হবে, কারণ ওরা তোমার ক্যাম্পাসে হয়তো কম আসবে, ঠিক আছে? এখন তুমি রিসার্চ করো দেখো, বাট ভাই ইউএস এর বিজনেস স্কুল তো অবভিয়াসলি, আমি বাংলাদেশে MBA করা হচ্ছে, বাইরে MBA করা অনেক বেটার। আমি মরে গেলেও আইবিএ তে MBA করবো না, এটা আমি যেদিন পাস করছি সে তার আগে থেকে বলে আসছি, ঠিক আছে? আইবিএ তে করবো না, রিজনটা সিম্পল, যে আমি মনে হয়েছে, আমার মনে হয়েছে আমাকে লুথা বানাইছে বাংলাদেশের বিজনেস গুলো, আমাকে মানে ভালো ভালো স্টুডেন্ট নিয়ে তারা লুথা বানায়, আমি অনেকচুয়ালি লুথা হয়েছে যাবো, তার বেশি কিছু হয়নি। তো বাট তেন আগেন আইবিএ খারাপ কথা বলি, কিন্তু অনেক কিছু ভালো তো দিছে, যাই হোক। আমার তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অনেক কম, কিন্তু আমি হচ্ছে ফ্রিল্যান্সিং করি, হচ্ছে কি আপনার রিক্রুটমেন্ট সার্ভিস দেয় আর কি, তো এটা কি কোনোভাবে এক্সট্রা ভ্যালু অ্যাড করবে? সরি, অ্যাগেইন
সো রিক্রুটমেন্ট সার্ভিসেস রাইট তুমি তুমি ওখানে কাজ করো অবভিয়াসলি তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিজ মধ্যে এটা পড়ে যেহেতু তুমি আন্ডারগ্রেডের উপর সো এক্সপিরিয়েন্স বলতে এই বিজনেস স্কুল এক্সপিরিয়েন্স বলতে পোস্ট গ্রাজুয়েশন এক্সপিরিয়েন্স বোঝায় এর আগে সবগুলোকে এক্সট্রা কারিকুলার হিসাব করে এখন স্টোরিতে কিভাবে ফিট করে তার উপর ডিপেন্ড করে নয় আমি বলবো যে তুমি যদি দেখাতে পারো যে তুমি এই এই ফ্রিল্যান্সিং এর পার্টটার মধ্যে তুমি কি জানতে চাইছিলা তুমি কি হেল্প করতে চাইছিলা ইউ ক্যান সে যে তুমি রিক্রুটমেন্টের মধ্যে অনেকগুলো সেশন নিছো স্টুডেন্টদের যেখানে তুমি ওদেরকে সিভি করতে বেটার করছো জব জব সার্চে হেল্প করছো দ্যাটস ইফ ইউ ক্যান বিল্ড ইউর স্টোরি হোয়াই নট বাট এক্সট্রা কারিকুলার নাই বলাটা কেমন জানি উইয়ার্ড লাগে তুমি টিউশনই করো টিউশনই হল এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিজ ঠিক আছে আমি তো বললাম যে গ্রাম মানে বাগান করছো সাত বাগান করছো সাত বাগান দিয়ে করা যায় ঠিক আছে কাজের জবের বাইরে যা যা করে ফর এক্সাম্পল ছাদ বাগান আমার আম্মুর ছাদ বাগান ইজ ওয়ান অফ দা এখানে ইয়াতে হচ্ছে ইয়াতে শি ডাজ এ লট অফ ওয়ার্ক উইথ হ্যান্ডিক্রাফটস শি হ্যাড এ স্টোরি যে মানে বিয়ে দিয়ে দিচ্ছে যেন ঘর থেকে পালা গিয়ে পড়াশোনা থেকে পালা গিয়ে তো এরকম যদি স্টোরিজ থাকে ইউ ইউ হ্যাভ এ ভেরি স্ট্রং পার্সোনালিটি তো নিজেকে নিজেকে ওই স্টোরিগুলো এই কারিকুলার পুরো থ্রুতে এক্সট্রা কারিকুলার হয়েছে নিয়ে আসো আমার প্রত্যেকটা এসে শুরু হয়েছে এক্সপিরিয়েন্স ইন মিয়ানমার অলসো এক্সপিরিয়েন্স অফ একটা জায়গায় আমি আমি 2016 সালে পড়াতে গেছিলাম মিয়ানমার এই মিয়ানমার না বান্দরবনের একটা স্কুলে ওই স্কুলটার কাহিনী দিয়ে স্টার্ট হয় বিকজ দ্যাট ওয়াজ এ ভেরি সিগনিফিকেন্ট পয়েন্ট অফ মাই লাইফ কারণ ওখান থেকে আমি ডিসিশন নিয়েছি যে ডেভেলপমেন্ট সেক্টরে যাবো আমি আমি একচুয়ালি মানুষের জন্য কাজ করব আমার আমার গ্রো আমার গ্রোয়িং আপ পার্টটাও কিন্তু ওখানে খুব ইম্পর্টেন্ট পার্ট ছিল যে ক্রিকেট খেলার সাথে ক্রিকেটের সাথে যে আমার একটাই আছে এমন না যে তোমার ক্রিকেটের মধ্যে দুনিয়া উড়ে খেলতে হবে তুমি বাংলাদেশ টিমে টিমে খেলতে হবে বাট ইউ আর এ স্পোর্টসম্যান দ্যাটস কাউন্ট দ্যাট কাউন্টস তারপর any more questions acha bhaiya essay kotha jodi boli tahole is it better to sound na sound actually can sound anything but is it better to focus on showing yourself as someone capable naki naki duitai naki mane showing yourself as someone je bhul korche but learned from it like do you have any red flags je egula ekdom mention kora jabe na for example some mate that I made in academics ekon kichu ache not really not really jemon dhoro amar other essay ta prottek university te tomake ekta other essay dibe other essay tumi jaicha ta bolte parba amar other essay chilo je safai gawa je bhai amar cgpa er jonno kharap bhai amar ek bochor gap er jonno chilo bhai amar ei ki bole je amar amar salary kom ei karone karon ta salary salary information o chai so to be honest there are no red flags there are stories tomar story jodi fit kore tomar story jodi hoy redemption er stories you had low cgpa but still you got to do these things tahole why not that's a very good story be a good storyteller simple as that mridul kono age limitation nai 15 bochorer hoy tumi ashte parba but you have to have a good reason why are you coming back tumi hoyto career change korte jaccho ekta doctor chilo shei doctor theke ekhon leadership e jete jacche to she ashte erokom Tajwar is asking if anyone thinking of completing CFA, is it absolutely necessary or he can still go to good part-time jobs during the MBA period? Dekho, MBA te part-time er ekta bishoy ache. Tumi 20 hours er beshi kaj korte parbo na. To oi part-time ta te tumi CFA based job khub beshi korte parbo sherokom na, but tumi earning source par kore felte parbo. But CFA er moto professional degrees helps a lot in the admission process. age limitation nai motasin bin habim bollo could you please tell a bit more about stem mba it's a new thing stem eta ekta boro reason asche karon holo trump jeta korche usa te tumi jodi tumi pass korar por to tomar mba ta jodi stem designated na hoy tomar degree ta jodi stem designated na hoy jemon lesse tumi economics e korcho tumi matro ek bochhor thakte parba opt bole optional practical training thik ache but tomar jodi stem degree thake স্ট্যামিক ডিজাইনের ডিগ্রি থাকে তাহলে তুমি তিন বছর থাকতে পারবা তো হুইচ ইজ এ বিগ ডিল ফার্স্ট অফ অল আর সেকেন্ড হলো স্ট্যামের ক্ষেত্রে কারিকুলামের মধ্যে স্ট্যাম রিলেটেড দেওয়া যেমন আমার কারিকুলামের মধ্যে বিজনেস অ্যানালিটিক্স আছে আমার কারিকুলামের মধ্যে এই পাইথন বেসড আরো অনেকগুলো আছে ডাটা অ্যানালিটিক্স আছে আমার এর মধ্যে ইনোভেশন টেকনোলজিক্যাল ইনোভেশন নিয়ে আছে
সো দোজ অল কাউন্টস এস্টামেরিয়া মেজর চয়েসের ক্ষেত্রে ভাই ইটস লিমিটলেস, বাট এটাকে মেজর না বলে কনসেন্ট্রেশন বলে। আমি যেমন কনসাল্টিং এ সাস্টেনেবিলিটি দিছিলাম, বাট আমি এখন কনসাল্টিং আর টেক মেজর করব, সো ইটস আপ টু ইউ। ঠিক আছে, এনি মোর কোয়েশ্চেনস? আচ্ছা ভাইয়া, ইস দেয়ার এনি সার্টিফিকেশনস বাই ওয়ার্ডস ইন ইওর অ্যাপ্লিকেশন? মানে ইউ ডোন্ট ওয়ান্ট টু টক অ্যাবাউট ইট ইন ইওর কিছু, মানে ইটস সিগনিফিক্যান্ট, ধরেন একটা ইন্টারন্যাশনাল গোল্ড মেডেল, বাট ইটস নট ইন্টারেস্টিং এনাফ টু টক অ্যাবাউট ওইভাবে, সো কোনো সার্টিফিকেশন বা অ্যাওয়ার্ডস সেন্ড? I think you should prioritize like this. Academics, jete MBA moto professional degree gular moddhe academics is a secondary, job experience or work experience is first, right? To tomar prothom jeta korte hobe, first e tomar jeta dekhte hobe, tumi tumar career er moddhe ki korcho, mane job experience e ki korcho. If there are a strength, ugla fokus prothom focus koro. But if you have international medal, tomar resume te must thakte hobe eta. And also তুমি এসে তে হয়তো খুব বেশি উল্লেখ করতে পারো না, কারণ এসে গুলো খুব স্পেসিফিক হয় টু এমবিএ অর টু বিজনেস স্কুল, সো দের আর ওয়েজ টু শো। হ্যাঁ, সো ডোন্ট ওয়ারি, কিছু কিছু ক্ষেত্রে তোমাকে আলাদা করে একটা প্রেজেন্টেশন বানাতে বলবে, যেটা আমাকে আমার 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 একটা প্রেজেন্টেশন দেখাতে পারি তোমাদেরকে, বাট আই এম নট শিওর হাউ রিলেভেন্ট ইট উইল বি রাইট নাও। আমার স্ক্রিন কি স্টিল ভিজিবল? হ্যাঁ ভিজিবল। আচ্ছা, আমি জানি টাইমের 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 কারণে এটা, আচ্ছা বাদ দাও, এটা ইট উইল টেক আ লট অফ টাইম, বাদ দে এটা। হ্যাঁ, যে একটা কোশ্চেন করতে আছে লা এসএম না এসএম সাইম প্লিজ গো। হ্যাঁ ভাইয়া, ইয়া ইয়া, সো হচ্ছে লো ভাইয়া, লাইক আই এম কারেন্টলি অন মাই ফোর্থ সেমিস্টার, সো বেসিক্যালি আই ডিসাইডেড টু আমার মাস্টার্স কোর ডিসিশন নিয়েছিলাম অন কনজিউমারস বিহেভিয়ার, সো হচ্ছে লো ভাইয়া, লাইক আই ডিসাইডেড টু ফাইন্ড আউট সাম স্কুল, সো আমি ইউরোপের আই বিজনেস স্কুল, তারপর সিঙ্গাপুরে হচ্ছে এনইউএস এন্ড সিবিএস কোভেন্টা বিজনেস স্কুল, সো ভাই এরকম কিছু স্কুল স্কুল আই ফাইন্ড আউট করেছি, অ্যান্ড ওদের একজন স্টুডেন্ট কোঅর্ডিনেটর সাথে কথা হয়েছিল আই বিজনেস স্কুল, সো ভাই হোয়াট আই ডিসাইড হোয়াট আই ফাইন্ড আউট দ্যাট লাইক ওরা বলেছিল দে ক্যান প্রোভাইড ইট লাইক 40-50% স্কলারশিপ আফটার মাই গ্রাজুয়েশন, লাইক আমি ওদেরকে একটা অপটিমাল ডেট বলেছিলাম যে আই ক্যান কাম লাইক আফটার লাইক 2023 এর মধ্যে, বাট ভাই ঝামেলাটা হয়ে গেছে এখানে। আমি দেখলাম ভাই ইউরোপিয়ান বিজনেস স্কুল গুলাতে যেগুলোতে আমি এটাতে মাস্টার্স করতে আছি দে আর নট প্রোভাইডিং লাইক মোর দেন 50% অর সামথিং লাইক দ্যাট, বাট ভাই আমি ইউএস এর বিজনেস স্কুল ভাই যেখানে কমিউনিকেট করেছি দে আর লাইক উইলিং টু প্রোভাইড লাইক 80-100% অর মোর ওয়েভার ফর দ্যাট, সো ভাই লাইক হোয়াট শুড আই ডু মানে চুজ অন দ্যাট লাইক ভাই লাইক নিয়ারলি 2 ইয়ার্স আফটার দ্যাট? ইয়া ইয়া, স্কলারশিপের ক্ষেত্রে আই থিঙ্ক ইটস প্রিটি ফেয়ার, ইউরোপিয়ানরা একটু কম দেয়, এনইউএস বেটার দেওয়ার কথা, এনইউএস কম কেন বলছে আমি জানি না, বাট এটা স্কুল স্পেসিফিক, ইউএসএতে ফুলই দিয়ে দেয় এরকমও আছে। আমাদের বাংলাদেশে অনেকে আছে ফুল পাইছে, আবার বাংলাদেশে আমার মতো আছে $1,00,000 পাইছে একটু ইয়াতে আছে, আবার বাংলাদেশে এরকমও আছে যারা প্রবলি একজন যাচ্ছে ওয়াটানে যাচ্ছে ওয়েবল ফাউন্ডার রাইট নাও, হি ইজ গোয়িং উইথ ফুল উইথাউট এনি ফান্ড, বাট এটা ডিপেন্ড করে, বাট কিছু ইউনিভার্সিটিতে লিমিট থেকে দিয়ে দেয়, যেমন আমি হ্যাঁ তাহলে হোয়াট শুড বি সাজেশনস লাইক হচ্ছে ইফ আই ওয়ান্ট আই নো লাইক সেটেল মাই ক্যারিয়ার আফটার লাইক হচ্ছে ডাইভার্সিফাইং পোর্টফোলিও, এখানে অ্যাকচুয়ালি কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, সো আচ্ছা আচ্ছা, সো to clear code that that's why I'm saying that bhai like jodi ami europe e jai like leaving out the us offers jekhane chilo bhai they are not high rank but amake europe e gele I need to mane bear out my mane amake nijer pocket theke dao lagbe right so jodi ami shekhane long term thakte chan uitar upor career build up korte chan on that so shall I pursue us or the european countries or the so we are now came to like after graduation job opportunities are thakte debe kina thik ache এই ক্ষেত্রে ইউকে ইউকে এখন 2 বছর থাকতে দেয় আমি যতটুকু জানি, বাট তোমার ব্যাক আসতে হয়, তারপর ইউরোপের কাহিনী আমি খুব বেশি জানি না, সো এটা খুব ডিপেন্ড করে তুমি কি ওখানে থেকে টাকাটা ব্যাক দিতে পারবা কিনা তার উপর ডিপেন্ড করে, তো তোমার প্রথমে জানতে হবে আচ্ছা ওখানে ইমিগ্রেশন সিচুয়েশন কিরকম, ঠিক আছে, আর দ্যাটস ভেরি ইম্পর্টেন্ট, যেমন স্ট্যাম্পটা আমি কেন নিছি, আমার যে লোন ব্যাক দিতে হবে সেই লোনের জন্য আমার স্ট্যাম্প লাগবে, কারণ আমি 3 বছর ধরে থাকতে পারবো না, ঠিক আছে। clear to me again, you can reach me again, you have to come time as I'm just I'm on another question probably I'll have to reach out after that because okay, there are definitely. So many things no worries. you can okay, schedule a call, no worries. Middle difference general MBA MBA specialization difference kemon kichu nai, general MBA to jara ekhane general MBA to ekhon ar bolte kichu exist kore na, shobari ekta specialization nite hoy kon ekta area er moddhe, bishesh kore bangladesher kotha boltechi na ami, US based north america based eta boltechi,
স্পেশালাইজেশন গুলো হতে পারে, তুমি তুমি ডুয়েল ডিগ্রি নিতে পারো, এমবিএ প্লাস এমপিএইচ, তুমি এমবিএ প্লাস ল দিতে পারো, এমবিএ প্লাস আর্টস নিতে পারো, এগুলো স্পেশালাইজেশন আছে। আমার একটা অফার ছিল এমবিএ প্লাস এমএসডিটি, এমবিএ করবো আর মাস্টার্স ইন ডিজিটাল টেকনোলজি। হ্যাঁ, তো দোজ আর দ্য থিং। প্রীতি সেড, ভাইয়া ক্যান ইউ টেল সাম স্টোরিজ অ্যাবাউট জার্নি অন ডেভেলপমেন্ট সেক্টর, হাউ ইট বিগিন আফটার আন্ডারগ্রেড, হোয়াট ইজ ইউর প্ল্যান অন ফিউচার রিগার্ডিং দিস। আচ্ছা, এটা নিয়ে পুরো একটা সেশন নিবে, ঠিক আছে? আমি জাস্ট আমার স্টোরি একটু করে বলি। আই কেম ফ্রম এ ভেরি হাম্বল ব্যাকগ্রাউন্ড। ইয়াতে আমার আমি কত আগে রাতে বলে আমি আমার মা সবাই মিলে বসে বলতেছি, এক সময় আমাদের টাকা ছিল না এরকম যে আমাদের ওই আর্মিদের রেশনের ট্রেশনের ইয়াগুলো খুঁজে বের করতে হইতো, কোন কোন দোকানে পাওয়া যায়, যেগুলো ওপেনলি সেল হয় না, তো খুঁজে খুঁজে বের করতে কম টাকা কেনার জন্য। তো দ্যাটস দ্য ব্যাকগ্রাউন্ড আই হ্যাড, একটু কষ্টের ব্যাকগ্রাউন্ড ইন এভরিথিং। সো আমার কেরিয়ারের শুরু থেকে ছিল যে আমি যখন আইবিএতে গেছি, আমি দেখছি ইটস ভেরি ভেরি কর্পোরেট ওয়ার্ল্ড, বাট আই ডিডন্ট ওয়ান্ট টু ডু দ্যাট। আমি আই ওয়ান্টেড টু কন্ট্রিবিউট টু পিপলস লাইফ, সেম গোস ফর মাই মাই কলিগ মুস্তাফা। সো এখান থেকেই দ্য আর্জ স্টার্টেড, কি কি করা যায়। কাজের ক্ষেত্রে চেষ্টা করছি আমরা অনেক, আমরা নিজেরাই কনসাল্টিং একটা শুরু করছিলাম কয়েকদিনের জন্য, ওইটা দিয়ে ট্রাই করছি, স্টার্ট আপ দিয়ে ট্রাই করছি। সো ডেভেলপমেন্ট সেক্টরে দ্য আর্জ ইজ বিকজ আই ওয়েন্ট থ্রু দ্য হোল থিং মাই সেলফ, মানে কি কি প্রবলেম গুলোতে পড়ছি একটা সময় নিজে যে যেগুলোতে গেছি সেগুলোতেই, ইয়াতে স্পেশালি এডুকেশন, এডুকেশন বিটে আমার এডুকেশনের সাইড থেকে খুব কষ্ট হয়েছে। অ্যান্ড ইট ইট ওয়াজ মোর প্রবলেমেটিক বিকজ আই ওয়াজ ডিসলেক্সিক, ডিসলেক্সিক শুরুতে। সো এটা এখন, ওইটা এখনো ইস্যুটা আছে। আই এম প্রিটি শিওর যে আমি আমার প্রেজেন্টেশনে অনেকগুলো স্পেলিং মিস্টেক করছি, সো কিছু করার নেই, আমি নর্মালি আমার আমার মনে থাকে না ওয়ার্ডস মোস্ট অফ ইয়ার। সো ওই জার্নিটাকে আমি আমি খেয়াল করছি যে হাউ ক্যান আই কমিট কন্ট্রিবিউট টু পিপলস লাইফ। সিমিলার টাইপে আমি যখন আমার কনসাল্টিং ফার্মটা খুলছি, এটার নামটা কিন্তু সিমেট্রি, দ্য আইডিয়া বিহাইন্ড দ্যাট ইজ দ্যাট হাউ আই ক্যান ক্রিয়েট দ্য সিমেট্রি বিটুইন দ্য আপার সাইড অ্যান্ড লোয়ার সাইড। ইয়াতে ডেভেলপমেন্ট যেটা হয়, মানুষ অনেক মানুষের ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু তোমরা তো আমার সবাই জানি যে ইনকাম ইনইকুয়ালিটি কিভাবে বাড়তেছে। তো দিস আর দ্য আইডিয়াস যেগুলো আমার স্টোরিজ। আন্ডারগ্রেডে আমি খুব বেশি এনজিওর সাথে কাজ করিনি, তো আমি ইয়াতে না, আন্ডারগ্রেডের পরে আমি একটা কনসাল্টিং ফার্মের হয়ে মিয়ানমারে কাজ করতে গেছি। আমাকে পাঠাইছে এই কারণে, কারণ কেউ যাচ্ছিল না, মানুষ মাইট খাবে সেজন্য। তো ওইটা থেকে আস্তে আস্তে ডেভেলপমেন্ট সেক্টরে আরো একটু আইডিয়াস নিছি, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট সেক্টরে গেছি, তারপর নিজে এসে কনসাল্টিং ফার্ম গুলো অনেক এনজিওর সাথে কাজ করছি। তো নাথিং আউট অফ দ্য অর্ডিনারি আর কি। I think I answered all the questions. Are there any other questions? Preeti, if you are not satisfied with that question, answer, you should, I'm probably going to explain it. Mustafa has two sessions, I think. Today, one, tomorrow, one. You can get that. Thank you so much. I think it is. Are there any questions? Did I cover everyone's queries? এসএ লেখার উপরে কি একটা সেশন নেওয়া যায়? কিসের উপর? এসএ লেখার উপরে। এসএ লেখার উপর ভাই, তোমরা এখন, আমি যতটুকু জানি মনে হচ্ছে তোমরা এখন সবাই থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে, রাইট? থার্ড ইয়ার অথবা সেকেন্ড ইয়ার এরকম এরকম টাইমে। ফোর্থ ইয়ারে কজন আছো? আই ডোন্ট নো, মানে খুব বেশি হয়তো না। আর এমবিএ এর জন্য এসএ লেখার জন্য এখন তোমাদের এখন নিলেও খুব বেশি লাভ হবে না, কারণ তোমাদের স্টোরিটা ক্রিয়েট হইতে সময় লাগতেছে। ইট উইল বি এট লিস্ট একজন ফার্স্ট ইয়ারে, সো ইট উইল টেক টাইম। এখন স্টোরি বিল করো, এসে ভুলে যাও। এসে এসে করবা তুমি, ধরো তোমার তোমার তুমি যদি এখন ফোর্থ ইয়ারও হয় সিলেক্ট, আরো 3 বছর আছে, তো এনাফ টাইম, ঠিক আছে? আগে স্টোরি বিল করো, স্টোরি, যাদের স্টোরি আছে তাদের এসে লিখতে কষ্ট হয় না। আমার তিন টাইপের স্টোরি এসে আছে, তিনটা টাইপের। তো আমার স্টোরি যেখানে যেটা লাগে সেটা ইউজ করি, ঠিক আছে? আর পার্সোনালি রিচ করতে পারো, কোনো সমস্যা নেই। ইয়া ডেফিনেটলি স্টেম এমবিএ সবার জন্য। আমি আমার আমি আমার মেজরিটি ক্লাসমেটস আর আন্ডারগ্রেডে মোস্টলি মোস্টলি ইঞ্জিনিয়ারিং থেকে আসছে, বাট আমি স্টেম এমবিএ, আমি যদি মার্কেটিং এ নিয়েও কাজ করি ওখানে স্টেম এমবিএ, কারণ মার্কেটিং অ্যানালিটিক্স এর কোর্সেস গুলো পুরোপুরি স্টেম বেসড। সো স্টেম এনি ওয়ান ক্যান পার্সিউ, কোনো প্রবলেম নেই, বিজনেস ব্যাকগ্রাউন্ড নিয়ে কোনো সমস্যা নেই। বাট আই উড প্রেফার যে, দেখো আমি আমি আমার আমার কিন্তু মার্কেটিং কনসেন্ট্রেশন আছে, চুজ করতে পারি, বাট আমি মার্কেটিং করবো না কেন, কারণ আমি মার্কেটিং নিয়ে অলরেডি যা জানা জেনে ফেলছি, খুব বেশি জানতে পারবো না। সো আমি এমবিএ তে গিয়ে যদি আমি আবারও সিমিলার জিনিসগুলো চুজ করি, তাহলে তো আমি আচ্ছা না, এমবিএ তে যাওয়ার রিজনটাই হলো যে কমফোর্ট জোনের বাইরে যাওয়া। এই যে আজকে যে সেশনটা নিচ্ছি, আমাকে যদি গত 1 বছর 2 বছরে যতবারই কেউ যদি কিছু বলতো, আমি কিন্তু কখনো নিতাম না এটা,
কারণ আমি আই এম নট দ্যাট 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 মাচ অফ এ ইউ নো লাইক এই ওপেন পার্সন, খুব খুবই প্রাইভেট একটা পার্সন, আমি নিজের স্টোরি খুব কম শেয়ার করি। বাট এই যে কমফোর্ট জোনে বাইরে যাওয়া, দ্যাটস আ পার্ট অফ দ্য এমবিএ জার্নি। সো ইফ আই গো দেয়ার অ্যান্ড আই স্টিল স্টিক টু দ্য বিজনেস সাইড অফ ইট, তাহলে তো আর হলো না।